তো আমরা যে অপারেশনটা করতেছি এটা হচ্ছে হেক্সাগন পদ্ধতি, এটা আমাদের অপারেশন হেক্সাগন অপারেশন। তো আমরা এটা হচ্ছে ডাইরেক্ট ইন্ডেক্সিংয়ের মাধ্যমে করতেছি। দেখো এখানে একটা প্লেট আছে, হোল করা প্লেট। হ্যাঁ, এই প্লেটটা 24টা হলে বিভক্ত আছে, 24টা হলে বিভক্ত। এখানে একটা লকার পিন আছে। হ্যাঁ, এই লকার পিন দিয়ে আমরা আমাদের যে ক্যালকুলেশন, আমরা মনে করো যদি এই যে শ্যাফটটা এটা হচ্ছে ছয় কোণের শ্যাফট। হ্যাঁ, 6 কোণের শ্যাফট। আর এখানে যে 24 দাঁতের যে প্লেটটা, তাহলে আমরা এখানে 6টা মাথা যদি বানাই, হেক্সাগন করি, তাহলে আমাদের এখানে এই হোল সার্কেলের 4টা হোলে পড়বে। যেমন আমার এখানে লক করা, এখান থেকে 4 ঘর পরে যে আমার সেকেন্ড লকটা আবার পড়বে। যখন আমি হেক্সাগন করব, যদি আমি এখানে 6 কোণ করি, এখানে 4 কোণ আসবে। আর যদি এখানে 8 কোণ করি, তাহলে এখানে 3 ঘর আসবে। সিস্টেমটা ছিল এরকম। আমরা যত আমরা হেক্সাগন যতটা কোণ করব, তত দিয়ে আমরা এখানে ভাগ করব। আমাদের এই প্লেটের যত এই যে 24টা হোল সংখ্যা আছে এই প্লেটে, এই 24 দিয়ে আমরা আমাদের এই হেক্সাগনের যে কোণ